হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইমোতে আপনার পছন্দ মতো রিংটোন সেট করবেন। এটা খুবই সহজ, আপনারা শুধু মনোযোগ দিয়ে আমি কি করি সেটা ফলো করেন, তবে আপনারাও করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আমার ইমোতে চলে যাব। ইমোতে আসার পরে এই যে উপরে আপনার লোগোটি দেখতে পাচ্ছেন, আপনার যে প্রোফাইল পিকটি আছে সেটা দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা জাস্ট এই যে সিটিং অপশনটি দেখতে পাচ্ছেন, এই সিটিংসে একবার ক্লিক করেন। সিটিংসে ক্লিক করার পরে সবার উপরে আছে নোটিফিকেশন, এই নোটিফিকেশনে একবার ক্লিক করেন। তো ভিউয়ার্স, এই নোটিফিকেশনে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন এখানে 3 নম্বরে যেই অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন কলস নামে, এই যে জাস্ট এখানে একবার ট্যাপ করেন, এই অপশনটি চলে আসবে। এখন এখানে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটি ফাংশন আছে। জাস্ট এই রিংটোনের উপর একবার ট্যাপ করেন। ট্যাপ করার পরে এখানে যে রিংটোনটাই আপনার পছন্দ হবে, যেই রিংটোন আপনার ভালো লাগবে, আপনি সেই রিংটোনটা এখান থেকে সেট করে বা চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে সবার নিচে অ্যাড রিংটোন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আরেকবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো রিংটোন যদি আপনার মেমোরিতে থেকে থাকে কিংবা আপনার স্টোরেজে থেকে থাকে সেখান থেকেও সেভ করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, এখান থেকে এই রিংটোনগুলি আমি সেট করব, তবে এখান থেকে যে কোনো একটি রিংটোন আপনি চাইলেই সেট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এই রিংটোনটি সেট করছি। এখন আপনাদেরকে আমি অন্য একটা ফোন দিয়ে দেখাতে চাই যে আমার যে ইমোর যে বেসিক রিংটোনটা আছে সবসময় সবার ফোনেই অটোমেটিকলিভাবে যেটা সেভ করা থাকে, সেটার পরিবর্তে আমি কি রিংটোন সেভ করলাম। তো এতে কি হবে, তখন কিন্তু আর আপনারা একই রিংটোন সবার ফোনে বাজবে না বা আমার মতো এরকম বিড়ম্বনার শিকারও হবেন না। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।